एवरीवन वेलकम टू परिणीतास क्रिएशन तो सबाई के अनेक अनेक वेलकाम आबारो एक नतून भिडियो संगे तो आमी आज दो तीन दिन कोनो भिडियो सरकम दीते पारिनी तो भीषण ही काजे चाप आछे तार जोन्नो तो आज के तुम्हारे संगे एक रेसिपी शेयर करब तो तुम्हारे देखिए जे हमारे सब्जी बाड़ी ब्रोकोली लागानो हयेछे तो आज के आमी से ब्रोकोली रेसिपि तुम्हारे संगे शेयर करब और पुरो भिडियो तुम्हारा ना टेने देखते थको आशा करी तुम्हारा भलो लागे और चैनल झटपट सबसक्राइब कर नाओ सबसक्राइब बटन टीपे पास बेल बटन बजाते भूलें ना नोटिफिकेशन ऑन हार जो तो एन शाशुड़ी माँ बागान सब्जी बाड़ी ब्रोकोली निये चले जाए आज के ताड़ाहुड़ोर मध्य तो आज के तुम्हारे संगे वही ब्रोकोली रेसिपिटाई शेयर करब डिम दिए ग्राम्य पद्धति ब्रोकोली रेसिपि तो तुम्हारा पूरा वीडियो देखो तो चलो एखन रान्नाघरे जावा जाक आमी एखन चले एसेछि रान्नाघरे एखन झटपट करे रान्ना शुरू करे दी और तुम्हारा पूरा रेसिपिटा देखते थाको। एई हलो दुखाना ब्रोकोली तो ब्रोकोलीगुलाके आगे भालो करे काटते हबे ब्रोकोलीटा आमी आलू और डिम दिए बनाबो तार जोन्नो आलू और डिम तो अवश्य लागबे। आलू और ब्रोकोली आमार शाशुड़ी मा केटे दिएछे एरकम छोटो छोटो टुकरो टुकरो करे ब्रोकोलीगुलोके काटते हबे और आलूगुलो छोटो छोटो आर निएछि दुखाना डिम। ब्रोकोली रान्ना करते सेरकम सेद्ध बा भाजार कोनो प्रयोजन नहीं बेशी तो आमी गरम जल नियेछि गरम जले एखन ब्रोकोलीटाके किछुक्षण डुबिए राखब तारपरे सामान्य एकटु तेल दिए हल्का करे भाजब बेशी भाजार दरकार नहीं आर गरम जलटा देवार जोन्नो एकटु सेद्ध हये जाबे आर पोकामाकड़ थाकले ओइगुलो जले भेसे जाबे सबुज सब्जीते प्रचुर पोकामाकड़ थाके तो ये हमें दस मिनट रेखे दिलाम। ब्रोकोलि एमनिते खूब नरम और एर जे डाँटागुलो हय एगुलो नेवा हयेछे खूबी नरम तार जोन्नो ब्रोकोलिर साथे डाँटागुलो नेवा हयेछे। दस मिनट परे आमी ब्रोकोलिगुलोके भालो करे जल थेके निचुड़े तुले निच्छि अन्य एकटा जामबाटिते ब्रोकोली रान्ना हबे खाबे कि ब्रोकोली ए जी हां बुते मान कर लेबो। ब्रोकोली गुलो जल থেকে ছেঁকে আমি তুলে নিয়েছি এইবারে আলু গুলোকে আগে ভাজব ব্রোকোলি গুলো হালকা সিদ্ধ হয়ে গেছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর আলু গুলোকে এখন ভেজে নেব। आलू भाजा होते होते आमी दुखाना डिम एखाने भेंगे बाटीते निये निएछि सामान्य एकटु नून दिए भालो करे काटा चामच दिए फेटिए निच्छि डिमटाके डिमटा फेटानो हये गेछे और आलूगुलो प्राय एखन भाजा हये एसेछे आलू भाजा हये गेछे आलू तुले ब्रोकोलीगुलोके एई तेलेई एकटु हल्का करे भाजब कड़ाइते ब्रोकोली ढेले दियेछि आर देब सामान्य एकटु नून बेशी भाजार प्रयोजन नहीं सामान्य एकटु नून दिए एकटु लाल हवा पर्यन्त भाजब ब्रोकोली भाजा होते होते डिमटा भेजे नेब आलादा कड़ाईते
আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর ডিমটা এখন ভেজে নিই। ডিমটার এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিয়েছি। ডিমটাকে বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই, বেশি গুঁড়োও না বেশি বড়ও না, মোটামুটি মাঝারি রকমের একটা সাইজ, একটু বড় বড়। ডিম ভাজা হয়ে গেছে আর ব্রোকলিও ভাজা হয়ে গেছে, ব্রোকলিটা এখন তুলে নেব। ব্রোকলি রান্নার জন্য কি কি লাগছে আমি আগে দেখাইনি, এখন দেখাচ্ছি। নিয়েছি একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা খুব কুচি কুচি করে নিই, আর খুব বড় বড় না, মিডিয়াম একটা সাইজের কিউব করে কাটা আছে। আর টমেটো নিয়েছি একটা মাঝারি সাইজের, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। এই হলো ব্রোকলি রান্নার সামগ্রী বা মশলা। তো আমি এরকমভাবেই ব্রোকলি রান্না করি। তো এতে গাজর, বিনস অনেক কিছুই দেওয়া যায়, তো আমাকে এইটাই ভালো লাগে। আর এখন কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর আমরা সাদা তেলে রান্নাই খাই, তো সাদা তেলেই দিয়েছি। আর তেলে এখন পেঁয়াজ আর টমেটো তুলে দিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে একটু ভাজবো, খুব গলাবো না আর খুব কাঁচা কাঁচাও না। দিয়ে দিচ্ছি কিছুটা নুন টমেটো আর পেঁয়াজটাকে হালকা গলানোর জন্য, বেশি না। পেঁয়াজ আর টমেটো হালকা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু ভাজবো। ভিডিওটা যাতে খুব বড় না হয়ে যায় তার জন্য ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, আর আমি এক হাতে ফোনের ক্যামেরা ধরেছি আর এক হাতে রান্না করছি। তোমাদের হয়তো একটু কীরকম কীরকম লাগতেও পারে, তো কিছু মনে করো না তোমরা। এখন আদা বাটা দিয়ে দিলাম, আর আদাটাকে দিয়ে একটু ভালো করে ভাজবো। তারপরে লঙ্কা, হলুদ, জিরে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এই তরকারিটা আমার ছেলেও খাবে, তার জন্য লঙ্কার পরিমাণটা একটু কম করে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো নুন লঙ্কা দেবে। মশলা কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম, তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে জিরে গুঁড়ো দেব। তোমরা তো জানো আমার গ্রামের বাড়ি, আর গ্রামে প্রচুর কাঠ খোঁচা পাওয়া যায়, তো আমাদের মাটির উনুনেই রান্না হয়। আর মশলাটা এখন জলটা শুকিয়ে এসছে, এর মধ্যে সবজিগুলো তুলে দেব, ব্রোকলি আর আলু ভাজাটা। ভালো করে মশলার সাথে ব্রোকলিটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল একটু ফোটার জন্য। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল, জল দিয়ে একটু সবজিগুলোকে ফোটাবো, তারপরে ডিম দেব ভালো করে ফুটলে। তো ডিম ভাজাগুলো দিয়ে দিলাম সবজির মধ্যে, একটু একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, আর এখন আমি জামবাটিতে ঢেলে নিয়েছি। তো আমি এক হাতে ক্যামেরা ধরেছি তার জন্য দেখাতে পাচ্ছি না সব কিছুই। তো এই দেখো আমার ডিম দিয়ে ব্রোকলি সবজি তৈরি, গ্রাম্য পদ্ধতিতে একেবারেই।
হ্যাঁ, তো জানি না কে কীরকম ভাবে বানায়, আমি এরকম ভাবেই বানাই, তাই বললাম যেটা গ্রাম্য পদ্ধতিতে বানানো। তো এখন আমি বাটিতে দিয়ে দিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবে না। এখন তৈরি হয়ে গেছে ডিম দিয়ে ব্রোকলি সবজি, হেলদি একটা খাবার, এটা বাচ্চাদেরও খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কি বলবো আবার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একবার লাইক দিয়ে দিও। বলো সবাই পরিণীতার পাশে থেকো, বলো খেলবে এখন, সবাই পরিণীতার পাশে থেকো। তো আমার আর বলার কিছু নেই, তো তোমরা তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিও আর অবশ্যই শেয়ার করো। তো আমার আর বলার কিছু নেই, সব তো বলেই দিলো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।